সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 3 সেপ্টেম্বর 2021 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে ইমন ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এবারে এখানে আসার পর দেখলাম বেশ কিছু শাহিওল গাভী, শাহিওল ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সহ ফিজিয়ান গাভীও উনি রাখছে। আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই আপনাদের দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে আর কেমন দাম হলে আপনারা এগুলো কিনতে পারবেন সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ মেহেরবানিতে ভালো আছে। তো শুরুতে আপনার নামটা একটু বলবেন। আমার নাম রাজু আহমেদ, ইমন ডেইরি ফার্মের মালিক। আর এই খামারটা? চাটমোহর থানা, চাটমোহর মথুরাপুর পরিষদের সামনে, অথবা মথুরাপুর বাজার আছে, বাজার সংলগ্ন ব্রিজের সাথে আর কি। আচ্ছা, এটা একটা বিক্রয় কেন্দ্র। আপনি দীর্ঘদিন যাবত এখান থেকে ব্যবসা বাণিজ্য করতেছেন, করে আসতেছে আর কি। এবার কোন কোন ধরনের গরু কালেকশন করছেন? এবার ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা আছে হলো মনে করেন 7টা। হ্যাঁ। আর বাদ বাকি আছে হলো সিন্ধি আছে হলো 2টা, মানে প্রেগনেট। আর হলো এ গ্রেডের 2টা আছে বকনা, ফিজিয়ান বকনা, এগুলো সেটাও অনেকগুলো গরুই আছে। এটাও প্রেগনেট। আর 2টা আছে হলো মানে প্রেগনেট ছাড়া আর কি। আর একটা আছে বাচ্চাওয়ালা। তো চলেন এক এক করে নেপালি ঘির। তো চলেন এক এক করে গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের জানান। তো আপনি শুরুতে একটা গরু রাখছেন, একটা গাভীর সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে। জি ভাই। এইটাই কি মা ছেলে? এটা হলো মা ছেলে। হ্যাঁ, অরিজিনালি মা ছেলে। এটা অরিজিনাল। এটা হচ্ছে হলো নেপালি ঘির, মানে পাওয়া যায় না বললে ভুল হবে, পাওয়া যায়, খুব কম পাওয়া যায়। গির জাতের একটা গাভী, বাচ্চাটাও ঘির। আর হচ্ছে হলো বাচ্চাটা হলো ছেলে বাচ্চা। মাটাও গির জাতের হয়েছে, বাচ্চাটাও গিরের পার্সেন্টেজ পাইছে। বডি স্ট্রাকচার ভালো আছে এবং মনে করে মাংসই আছে শরীরে, তাও মোটামুটি ধরেন 4 মণ মতন, 4.5 মণ মতন। আমরা মাংসের আইডিয়া না দেই, প্রেগনেন্ট ভাই, 2 মাসের প্রেগনেন্ট। চেক দেওয়া যাবে না তো এখন? না, এখন চেক দেওয়া যাবে তো, কিন্তু সবাই তো আর মানে চেকে ধরা পড়বে না, সব ডাক্তার পারবে না। হ্যাঁ, কিছু কিছু ডাক্তার আছে 2 মাসও ধরতে পারে। তো এইটার সঙ্গে যে বাচ্চাটা আছে, বাচ্চার বয়স কত মাস? বাচ্চার বয়স ভাই আনুমানিক তাও ধরেন 3-4 মাস হয়ে গেছে। আর দুধ কি শুধু বাচ্চাই খায় নাকি দহন করা যায়? শুধু বাচ্চাই খায়। এখন বর্তমানে মনে করেন যে আমি দোয়া দিতে পারবো না, এখন আর দহন করার সিস্টেম নাই, বাচ্চাই শুধু দুধ খাবে। তাহলে বাচ্চা খায়, তাও মনে করে গুতাগুতি করে দিয়ে, মানে প্রেগনেন্ট আছে যে লয় হেরে খাওয়া সারা দেয়। আচ্ছা, এইটার দাম রাখছেন কেমন আপনি? এটার দাম রাখছে হলো 1,70,000 টাকা। 1,70,000 গির জাতের একটা গাভী এবং সঙ্গে একটা ষাঁড় বাচ্চা। ভাই কাটিয়ে বেচলি বারে 70,000 দাম করছে। আচ্ছা, তো কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে। সাইড করে দেন, 2 নাম্বারটা দেখেন। এই পাশে সিরিয়ালের 2 নাম্বার যে আর একটা গরু রাখছেন, এটা কোন জাতের গরু? এটা হলো সিন্ধি ভাই, সিন্ধি জাতের একটা গাভী গরু। জি। এই গরুটার বয়স? এই গরুটার বয়স হচ্ছে হলো আপনার 1 দাঁত ভাঙছে, মানে 2 দাঁত হচ্ছে আর। তার মানে বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে, প্রথম বাচ্চা দিবে। খুবই শান্ত এবং মনে করেন তোয়ালে হাত মাত দিলে কিচ্ছু করে না, খুবই শান্ত স্বভাবের, একদম শান্ত। আচ্ছা, তো এটা কেমন দাম রাখছেন আপনি? এটার দাম রাখছি ভাই, সিন্ধি গরু কিন্তু দুধ আছে, কিন্তু শাহিয়াল না, শাহিয়ালের দুধ আছে কম, কিন্তু সুন্দরীর একটু দুধ আছে, সেই হিসেবে গ্যারান্টি দেওয়া যাবে না, প্রথম বিয়ান দিবে। এটা মনে করেন যে কেউ যদি নেয় এককভাবে, তাহলে এটার দাম রাখছে হলো 1,30,000 টাকা। 1,30,000 টাকা আপনি দাম চাইছেন। কারোর যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে তারপরে দরদাম করে নিতে পারবে। এটা ছিল 2 নাম্বার গরু। পাশে 3 নাম্বার যে লালচে আর একটা গরু রাখছেন, এটাও সিন্ধি ভাই। এটাও সিন্ধি। এটা হচ্ছে হলো 5 মাসের, এটা হলো 4.5 মাসের। আচ্ছা, প্রথম 2 নাম্বার যেটা দেখলাম এটা হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট। 5 মাসের প্রেগনেন্ট। এটা 4.5 মাসের প্রেগনেন্ট। প্রেগন্যান্সি চেক দিয়ে দর্শক নিতে পারবে। হ্যাঁ, এটাই হলো সবচেয়ে বড় কথা, যে যেই নেক না কেন চেক দিয়ে সে নিতে পারবে, শেয়ার হয়ে নিতে পারবে। তো এইটার দাঁতও? এটার দাম তো দুইটাই। জি। তো এইটা যদি একটা কেউ নেয় 3 নাম্বার গরু, দাম রাখছেন কেমন? এটাও 1,30,000 টাকা। 1,30,000। তবে যদি এই দুইটা যদি কেউ নেয়, হ্যাঁ, জোড়ায় যদি কেউ নেয়, যদি এক বসা যদি কেউ যদি একক মাপে যদি কেউ নেয়, তাহলে মোটামুটি ধরেন দুটো রাখা যাবে 2,50,000। 2.5 লক্ষ টাকা হলে দুটা দিয়ে দিতে পারবেন। আর সিঙ্গেল হলে 1,30,000 দাম চাওয়া, দরদামের সুযোগ আছে, হালকা একটু দরদামের সুযোগ আছে। তো এইটাও সাইড করে দেন। 2-3টা ফিজিয়ান গাব আছে, সেইগুলো দেখি। এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে সাদা কালো গরুটা রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এটা হলো হলস্টিয়ান ফিজিয়ান, এ গ্রেডের বীজ দেওয়া আছে। হলস্টিয়ান ফিজিয়ান, একটা সিমেন্স দেওয়া। হ্যাঁ, 100%। আচ্ছা, সিমেন্স দেওয়া কতদিন হলো? এটা হচ্ছে হলো আপনার কার্ড আছে
কার্ড দেখেও নিতে পারে, তারপরে চেক দিয়ে নিতে পারে। এটা হচ্ছে 5 মাসের প্রেগনেন্ট। 5 মাসের প্রেগনেন্ট, এটা চেক দিয়ে তারপরে দর্শক চাইলে নিতে পারবে। জি। দাঁত হয়েছে? না না না, দাঁত হয় না। দাঁত এখনো হয় নাই। দাঁত হয় নাই। এটা একটা বকনা, গাভীর দিকে যাচ্ছে। আরো 4-5 মাস পর গাভীটা বাচ্চা দিলে তারপরে এর থেকে দুধ পাওয়া যাবে। জি। তো এই অবস্থা এই 4 নাম্বার গরুটার আপনি দাম রাখছেন কেমন? এটার দাম পড়বে হচ্ছে এটার দাম আপনার রাখা হয়েছিল 1,40,000। 1,40,000 টাকা 4 নাম্বার গরুটার আপনি দাম চাইছেন। জি। কারো পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। 5 নাম্বার যে সাদা কালো গরুটা রাখছেন, এটা কোন জাতের গরু? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটার মানে 100% আরো উঠছে, মানে ওটাও ভালো, হ্যাঁ। তার চেয়ে বডি টাক্সার এটা আরো ভালো। এটাও প্রেগনেন্ট। ওইটার থেকে আপনি বলতেছেন বডি কন্ডিশন জাত, মানে হ্যাঁ, এটা আগেরটার থেকেও ভালো। আচ্ছা, তো এটাও 5 মাসের প্রেগনেন্ট। দাঁত হয়েছে কি? না, এটাও দাঁত হয় নাই। এটাও দাঁত হয় নাই, এটাও কিন্তু প্রেগনেন্ট। প্রেগনেন্ট। জি। আচ্ছা, শান্ত স্বভাবের, চাইলে বাসার মহিলারাও এই গরুগুলো দহন করতে পারবে। বাসার মহিলারা এগুলো মানে পালন করতে পারবে, লালন পালন। তার মানে হলো শান্ত, খুবই শান্ত। তো এটার দাম রাখছেন কেমন আপনি? এটার দাম রাখছি 1,45,000 টাকা। 1,45,000 টাকা। 5 নাম্বার গরু ছিল এটা। জি, যদি কেউ এটা নেয়, হ্যাঁ। দুইটা যদি কেউ নেয়, তাহলে মোটামুটি ধরেন 2,70,000 দেওয়া যাবে। 2,70,000 হলে দুটো একসঙ্গে দিয়ে দিতে পারবেন। 5 মাসের প্রেগনেন্ট দুইটাই। জি, দুটোই 5 মাসের। এই পাশে 6 নাম্বার যে একটা আছে সাদা কালো, এটা মনে হচ্ছে বকনা। হ্যাঁ, এটাও বকনা। সব ওইগুলো তো মনে প্রেগনেন্ট হয়েছে, এটা প্রেগনেন্ট হয় এটা প্রেগনেন্ট হয় নাই। জি, এটার দাঁতও নাই। বয়স কেমন? এটা ধরেন 1 বছর। 1 বছর। জি। এখনো দাঁতও হয় নাই। না। আচ্ছা, তো এই বাচ্চাগুলো নিয়ে আর কতদিন পরে হিটে আসতে পারে? এটা এখন ধরেন 12-13 মাসেও হিটে আসে, আবার দেখা যায় 14-15 মাসেও হিটে আসে। মানে খাদ্যের উপর নির্ভর করে, তারপরও মোটামুটি ধরেন হলো যত্নের উপরও নির্ভর করে। মোটামুটি 2-3 মাসের মতো সময় লাগবে হিটে আসতে। জাতের উপরও নির্ভর করে। কিছু কিছু গরু আছে অজাইতে থাকে, হ্যাঁ। সেগুলো অর্থ সহজে মনে করেন যে 2 দাঁত হওয়া যায়, 4 দাঁত হওয়া যায়, মনে করেন হিটে আসে না। সেটাই। তো এইটা সিরিয়ালের 6 নাম্বার গরু, দাম রাখছেন কেমন আপনি? এটার দাম রাখছে হলো খালি 75,000। শুধু 75,000 টাকা, দরদামের সুযোগ আছে। হ্যাঁ, দরদামে একটু সুযোগ আছে। তার পাশে সিরিয়ালের 7 নাম্বার যে আরেকটা বকনা রাখছেন, লালচে সাদা, এটা? হ্যাঁ, এটা হলো জার্সির সাথে হালকা একটু হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস আছে। আচ্ছা, জার্সি ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, অনেকে রেড ফ্রিজিয়ান বলে থাকে। এই বাচ্চার বয়স কেমন? এখন এই বাচ্চার বয়স হলো 9 মাস। 9 মাসের মতো হবে। শিং ওঠে নাই, মুন্ডি বললেও বলা চলে, কিন্তু আসলে মুন্ডি না, শিং উঠবে হয়তো একটু। উঠবে। আচ্ছা, তো এইটার সিরিয়াল নাম্বার 7, এইটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছি হলো 65,000 টাকা। 65,000 টাকা, দরদামের সুযোগ আছে। হ্যাঁ, হালকা একটু দরদামের সুযোগ আছে। তো এবার আপনার নিকট কয়েকটা ষাঁড় গরু আছে, চলেন এবার ষাঁড়গুলো দর্শকদের দেখাই। তো আপনার এই পাশে ষাঁড় গরুর শুরুতে যে গরুটা রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এটা হচ্ছে হলো ব্রাহ্মা ক্রস বিটের। ব্রাহ্মা ক্রসের একটা ষাঁড় বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? এই বাচ্চার বয়স 8 মাস। 8 মাস। জি। তো এটা হচ্ছে বাচ্চা ষাঁড় বাচ্চার দিকে 1 নাম্বার। 1 নাম্বার সিরিয়াল। এইটার দাম রাখছেন কেমন? এটার নাম ওয়েটিং এ রাখছি আর কি। আচ্ছা, এটার দাম আপনি ভিডিওতে বলবেন না? জি। কারো পছন্দ হলে পছন্দ হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। ফোনে কথা বলে তারপরে নিতে পারবে। জি। এইটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। এই পাশে ষাঁড় গরুর 2 নাম্বার যে গরুটা রাখছেন আপনি, এটা কোন জাতের গরু? এটা হলো পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল। জি। এই গরুটার বয়স? এই গরুটার বয়স হলো 9 মাস। 9 মাস। 9 মাস প্লাস আর কি। 9 মাস প্লাস। জি। সংগ্রহ করার জিনিস আনুমানিক। আনুমানিক। তো বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, A to Z পর্যন্ত। তারপরে যে নিবে তার মতন দেখিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ। তো এই 2 নাম্বার ষাঁড় গরুর দাম রাখছেন কেমন আপনি? এটা দাম রাখছি এককভাবে যদি কেউ নেয় তাহলে এটা 72,000 টাকা। সিঙ্গেলে নিলে 72,000 টাকা। 2 নাম্বার ষাঁড় গরু এটা। জি। সাইড করে দেন, 3 নাম্বারটা দেখি। এই পাশে 3 নাম্বার যে ষাঁড় গরুটা আপনি রাখছেন, এটা কোন জাতের ষাঁড়? এটা হলো পাকিস্তানি শাহিওয়াল। পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল। ব্ল্যাক শাহিওয়ালও বলে অনেকেই। এটা মোটামুটি ধরেন এগুলো বিগ সাইজের হবে আর কি। আচ্ছা, কালো যে শাহিওয়াল গুলো আছে না, হ্যাঁ, হ্যাঁ। কিছু কিছু দেখা যায় বড় বড় বিগ সাইজ। এই দুটো ধরেন বিগ সাইজের হবে ইনশাআল্লাহ। এইটার বয়স কেমন আছে? এটার বয়স 9 মাস। 9 মাস। জি। তো এইটা হচ্ছে আপনার সিরিয়ালের 3 নাম্বার ষাঁড় গরু, দাম রাখছেন কেমন? 55,000 টাকা। একটা নিলে 55,000। জি। তাহলে তো এটার দাম তুলনামূলক সহনীয়ই আছে। ঠিক আছে। কম বলবো না, সহনীয়। কমা দাম মানে কম কেনা কম বিক্রি করে। আচ্ছা, এটাও সাইড করে দেন, 4 নাম্বারটা দেখি। এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা আপনি রাখছেন, এটা কোন জাতের গরু? মূলত শাহিওয়াল। এটাও মূলত শাহিওয়াল। জি। আচ্ছা, এটাও একটা ষাঁড় বাচ্চা। জি। এই বাচ্চার বয়স? বাচ্চার 1 বছর প্লাস হয়েছে আর কি। 1 বছর প্লাস হয়েছে। তো এগুলো কি 2022 সালে দাঁতে আসবে বা কুরবানিতে হবে? হ্যাঁ, হতে পারে আর কি। হতে পারে, সঠিক পরিচর্যা পেলে। হ্যাঁ। আবার নাও হতে পারে। না হতে পারে। তো
তো এটার দাম রাখছেন কেমন আপনি? এটার দাম রাখছি হলো আপনার হলো 65,000। 65,000 টাকা। সিরিয়ালের 4 নাম্বার ষাঁড় গরু এটা। সাইড করে দেন, 5 নাম্বারটা দেখি। আপনার সিরিয়ালের 5 নাম্বার যে গরুটা রাখছেন এইটা? এটা হলো শাহিওয়াল ভাই। শাহিওয়াল, রিয়াল শাহিওয়াল। রিয়েল শাহিওয়াল। এটার বয়স? এটা বয়স 1 বছর প্লাস হবে আর কি। 1 বছর প্লাস। আচ্ছা, গরুটা সম্পূর্ণ সুস্থ? হ্যাঁ, গরুটা সম্পূর্ণ সুস্থ। খাবার দাবারও ঠিকঠাক? একদম খাবার দাবার যার যে নিবে তা যদি মনে করে যে না আমি দেখে নেবো আরো ভালো ওইরকম। আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার সিরিয়ালের 5 নাম্বার ষাঁড় গরু। দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে হলো 60,000 টাকা। 60,000 টাকা। এটাও সাইড করে দেন, 6 নাম্বারটা দেখি। সিরিয়ালের 6 নাম্বার যে ষাঁড় গরুটা রাখছেন এইটা? এটাও শাহিওয়াল ভাই। শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স? এর বাচ্চার বয়স ধরেন 11 মাস। 11 মাসের মতো হবে। 11 মাসের মতো। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ, হ্যাঁ। খাবার দাবারও ঠিকঠাক? হ্যাঁ, A to Z পর্যন্ত আল্লাহর তো এইটা সিরিয়ালের 6 নাম্বার ষাঁড় বাচ্চা আপনার। এটা একটা নিলে কেমন দাম? একটা নিলে হলো 62,000। একটা নিলে 62। আর আরো একটা ষাঁড় গরু অবশিষ্ট আছে, চলেন সেটা দেখি। এই পাশে সিরিয়ালের সবশেষ 7 নাম্বার যে ষাঁড় গরুটা রাখছেন সুন্দর করে, এটা কোন জাতের গরু? গির, নেপালি গির। জি। আচ্ছা, 100% নেপালি গির। গির জাতের একটা ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স? এই বাচ্চার বয়স তাও 13 মাস। 13 মাস। 2022 সালে আসবে এটা? হ্যাঁ, এটা 2022 সালে অনায়াসে আসবে। অনায়াসে চলে আসবে। তো এইটা হচ্ছে আপনার সবশেষ 7 নাম্বার ষাঁড় গরু। খুব বড় মাপের গরু হবে এটা, বিগ সাইজের বা খুব ভালো জাতের আর গরু হবে আর কি। এটার দাম রাখছেন কেমন? উঁচু লম্বা, খুবই সুন্দর। এটার দাম রাখছে হচ্ছে আপনার 82,000 টাকা। 82,000 টাকা একটা নিলে। জি। আর এই আপনার 7টা ষাঁড় গরু একসঙ্গে কেউ নিলে কেমন দাম রাখবেন? না, একসাথে যে মনে করে বিক্রি করা হয় না, সেই ক্ষেত্রে আলাদা আলাদাই মনে করে বিক্রি করা হয়। আচ্ছা, তো আলাদা আলাদাই যে যেটা পছন্দ করবে আপনার সাথে কথা বলে নিতে পারবে। তো বিক্রি করার মতো এই 14টা গরুই আপনার নিকট বর্তমানে ছিল, যেগুলো দেখালাম আপনি বর্ণনা করে জানালেন। সবগুলো যেগুলো দেখালাম সবগুলো এসিআই যে বীজ দেওয়া আছে, 100% সব বীজ দেওয়া আছে। তারপর যদি কেউ মনে করে যে না আমি যাচাই বাছাই করবো, সেক্ষেত্রে ডাক্তার দিয়ে দেখাবে। তারপরে আমার কাছে কার্ডও আছে, বেশ কিছু কার্ড আছে। কার্ড দিলে মনে করেন যে বুঝতে পারবে যে বীজ আছে কিনা, বীজ দেওয়া হয়েছে কিনা। সেটাই। তো এই ছিল আপনার কাছে বিক্রি করার মতো গরু যেগুলো আমরা দেখালাম। এবার কারো কোনোটা পছন্দ হলে কিভাবে লেনদেন করবেন? ওই আগের মতনই লেনদেন। যদি কারো পছন্দ হয়, হয়তো মনে করেন যে গত সপ্তাহে বিক্রি করছি, ধরেন পছন্দ হয়েছে, হয়তো মনে করেন পছন্দ হওয়ার পরে দাম হওয়ার পরে 5,000 পারে আর 10,000 পারে, এটা হচ্ছে হলো মনে করেন যে সিকিউরিটি মানি হিসেবে দিছে। সিকিউরিটি হিসেবে মনে করে বানা দিছে। এখনো যায় নাই। গাবিটা রেখে দিছি, একটা বকনা আছে ওটাও রেখে দিছি, আর 2টি আছে ওটাও রেখে দিছি, যায় নাই। হয়তো রোববারের দিন ব্যাংক ট্যাঙ্ক করে দেবো। যাই এইভাবে যদি মনে করেন লেনদেন করে, দেখলেও পছন্দ হইলো, হয়তো বায়না দিয়ে রাখলেও হয়তো 2 দিন 3 দিন পরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করলেও পারে। আর যদি মনে করে তার যদি লোকজন থাকে, ভাই বেরাদার থাকে, তারা যদি এসে দেখে নিতে পারে, সবচেয়ে আরও বেটার। সেটাই। তো ঠিক আছে রাজু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আর আপনার কষ্ট করে কালেকশন করা গরুগুলো দেখানোর জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কষ্ট করে আসার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।